কখনো রোদ্দুর, মেঘে আকাশে কালো মেঘের ঘন ঘটা, সেই কথা চিন্তা করি আমরা পরবর্তী নিবেদনে মেঘেদের কথা, ব্রততী পরম্পরা চুচুড়া এবং সোনারপুর শাখার উপস্থাপনা মেঘেদের কথা, পরিচালনায় নরেশ নন্দী শ্রবণাশীল। আমি শ্রবণাকে মঞ্চে আসতে অনুরোধ করছি অংশগ্রহণকারীদের মঞ্চে আসতে। নিবেদন মেঘেদের কথা। বাংলা বর্ষপঞ্জিতে এখন শ্রাবণ মাস, সারাদিন আকাশ জুড়ে মেঘেদের আনাগোনা। এই মেঘ কখনো ঝরে পড়ে বৃষ্টি হয়ে, আবার কখনো আকাশকে করে দেয় ধূসর, আবার কখনো বর্ষণ শেষে হালকা হয়ে সাদা তুলোর মতন ভেসে বেড়ায় সারা আকাশ জুড়ে। এই মেঘ আমাদের মনে করায় সুদূর অতীতের কথা, আবার কখনো বা মনে করায় পুরনো দিনের স্মৃতি। আবার কখনো মনে হয় এই মেঘ আমাদের বার্তা বহন করে নিয়ে যাচ্ছে দেশ থেকে দেশান্তরে। এই মেঘেদের গল্প নিয়ে চুচুড়া এবং সোনারপুর শাখার নিবেদনে মেঘেদের কথা, সংকলনে শ্রাবন্তী বসু, অংশগ্রহণে সুপর্ণা, রাখি, ইন্দ্রাণী, পাপিয়া, শ্রীমিতা, রীতি, তিতলি, শ্রেয়া, সুমন, পম্পা, সুতপা, মধুমিতা, অর্পিতা, শ্রাবণী, রাজীব, জয়শ্রী, জুঁই, রুমা এবং পল্লব। এখন শুনবেন মেঘেদের কথা। সাগর যেথা লুটিয়ে পড়ে নতুন মেঘের দেশে, আকাশ ধোয়া নীল যেখানে সাগর জলে মেশে, মেঘের শিশু ঘুমায় সেথা আকাশ দোলায় শুয়ে, ভোরের রবি জাগায় তারে সোনার কাঠি ছুঁয়ে। সন্ধ্যা সকাল মেঘের মেলা কুল কিনারা ছাড়ে, রং বেরঙের পাল তুলে দেয় দেশ বিদেশে পাড়ি। মাথায় জটা মেঘের ঘটা আকাশ বেয়ে ওঠে, জ্যোৎস্না রাতে চাঁদের সাথে পাল্লা দিয়ে ছোটে। কোন অকলের সন্ধানেতে কোন পথে যায় ভেসে, পথ হারা কোন গ্রামের পরে নাম না জানা দেশে। মেঘ নিয়ে আমাদের অনেক কল্পনা, অনেকখানি ভালো লাগা। মেঘ মানে ঘোর গ্রীষ্মের পর স্নিগ্ধ শীতল আশ্বাস। মেঘ আমাদের কবিতায়, গানে, মন্ত্রে উচ্চারিত হয়েছে যুগ যুগ ধরে। বেদের ঋষিরা মেঘের বন্দনা করে গেছেন তাদের মন্ত্রে। আবার মেঘে ঢাকা আকাশের পটভূমিতে কবি জয়দেব শুরু করেছেন তাঁর গীত গোবিন্দ। মেঘৈর মেদুরম্বরম বনভুবঃ শ্যামাস্তমাল দ্রুময়ী নক্তং ভীরুরয়ং ত্বমেব তদিমং রাধে গৃহং প্রাপয়া ইত্থং নন্দনিদশতশ্চলিতয়ঃ প্রত্যর্থ কুঞ্জদ্রুমং রাধা মাধবঃ अर्जयन्ति यमुना कूले रह केलयः। সন্ধ্যা সমাগত, আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, তমাল গাছে ভরা বন ঘন অন্ধকার। সেই অন্ধকারে কৃষ্ণ ভীত। রাধা, তুমি কৃষ্ণকে বাড়ি নিয়ে যাও। নন্দর এই নির্দেশে রাধা কৃষ্ণকে নিয়ে চললেন বাড়ির পথে। তাদের প্রেম লীলা অমর হয়ে রইল যমুনা কূলের প্রতিটি কুঞ্জে। এভাবেই শুরু হয়েছে গীত গোবিন্দ।
বৈষ্ণব সাহিত্যে রাধা কৃষ্ণের প্রেম কথার অনেকটা জুড়ে রয়েছে বৃষ্টি আর মেঘে ঢাকা আকাশ। ঘোর ঘনঘটায় রাধার অভিসারের কথা আমরা পাই ভানু সিংহের পদাবলিতেও। সাগন গগনে ঘোর ঘনঘটা নিশীথ यामिनी रे कुंज पथे सखी कोई से जाय अब अबुला कामिनी रे उन्मद पवने यमुना तुर्जित घन घन गुर्जित मेह दमकत विद्युत पथ तरुलुण्ठत थरहर कम्पत देह घन घन रिंझिन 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 बड़खत नीरद कुंज घोर गहन घन ताल तमाले निबिड़ति निरमय कुंज बोलत सजनी ए दुर्जोगे कुंज निरोदय कानो दारुण बांसी काहे बाजायत सकरुण राधा नाम। শ্রাবণ মাসের মেঘলা আকাশ, সে কি শুধু পুরনো আবেগ? শ্রাবণের মেঘ এখনো কি আমাদের ফিরিয়ে দেয় না বিগত দিনের ছবি? শাওন ঘন বাদল রাতে জেগে হৃদয় মম উঠিল ভরে বাদল অনুরাগে। নিবিড়তর গভীরতর মধুরতর নিশা এমন যেন ছিল না কোনো কালে। গগনবধূ জানালো শুধু মুখর মুখ ভাষা, কেমনই হলো নীরব আখি জলে। লুটাই বুকে মিলন সুখে বিরহ দুঃখে সরে, আখির চাঁদে জলদ ফাঁদে দেখি সে কাঁদে মরে। তাহারে হিয়া হৃদয় দিয়া চিনিল নবভাবে, পড়িল ধরা কিসের যোগাযোগে। হৃদয় মম উঠিল ভরে বাদল অনুরাগে, শাওন ঘন বাদল রাতে জেগে। এ যুগ নহে সে যুগ বহে বাদল মোহে ভরা, চৈত্র নিশার চেয়েও মধুরাতি। রজনী তারি এসেছে ফিরে তেমনি বাড়ি ছড়া, ফিরায়ে এনে হারানো অনুভূতি। অতীত পানে হিয়া যে টানে তাহার মানে বোঝা, বনের পথে বাদলে রাতে এমন রাতে সোজা। পিছনে দোলে শিখা যে ফেলে সুদূর কালে ছায়া, দোলে সে ছায়া নয়ন পুরো ভাগে। হৃদয় মম উঠিল ভরে বাদল অনুরাগে, শাওন ঘন বাদল রাতে জেগে। মেঘের পরে মেঘ জমেছে, মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। মেঘলা দিনের এই যে অনন্ত অপেক্ষা কার জন্য? গীতাঞ্জলিতে এই কবিতাটি পূজা পর্যায়ে লেখা। গীতবিতানে এর অবস্থান প্রকৃতির মধ্যে, কিন্তু এই গানটি কি প্রেমেরও গান নয়? মেঘ আমাদের চিরন্তনী প্রেম, মেঘ আমাদের বিরহ গাথা, মেঘ আমাদের মিলনের আহ্বান। মেঘ তো আমার আকাশ পারের সাথী, জোয়ার ভাটার গোকুল স্বয়ংবর। মেঘ তো আপন সবুজ বেলার মিতা, রূপান্তরের কাব্য পরস্পর। হাজার কথা মেঘ শরীরে ভাসে, হীরক ধারায় স্পর্শ করে মাটি। সময় যতই ধূসর দামাল হোক, মেঘ সফরে স্বপ্ন পরিপাটি। তোমায় ভেবে মেঘের খানি চিঠি, চেনা জগৎ বদলে যাচ্ছে রোজ।
বারুদ দূষণ রঙিন মুখোশ ভিড়, উত্তরণে তাই তো প্রাণীর খোঁজ। মেঘে জানি স্বপ্ন ব্যাকুলতা, শব্দমালায় নিবিড় আবাহন, নোনা জল থাকছে পলিমাটি, মানুষ ছুঁয়ে স্বপ্ন আলাপন। হাওয়া অফিস তীক্ষ্ণ নজরদারি, আমার চাওয়া তোমার বাউল মন, বন্ধু তুমি চিরন্তনী গাথা, সবুজ খানে তোমার নিমন্ত্রণ। মেঘ যেমন হয়ে যায় সবুজ বেলার মিতা, সেরকমই সবুজ বেলার মিতারাও কখনো বা হয়ে যায় মেঘ। আবার কোনো কোনো মানুষও হয়ে যায় মেঘের মতো মানুষ। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর গায়ে টোকা দিলে জল ঝরে পড়বে বলে মনে হয়। আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর কাছে গিয়ে বসলে ছায়া নেমে আসবে বলে মনে হয়। ও দেবে না দেবে, ও কি আশ্রয় নাকি আশ্রয় চায়? আমার সামনে দিয়ে হেঁটে যায় ওই এক মেঘের মতো মানুষ, ওর সামনে গিয়ে দাঁড়ালে আমিও হয়তো কোনোদিন হতে পারি মেঘ। কোনো এক বিষণ্ণ বিকেলে মেঘ আমাদের ফিরিয়ে দেয় আমাদের শৈশব। আমাদের মনে পড়ে ছেলেবেলার মেঘেদের কথা। ছেলেবেলার মেঘগুলো ফিরিয়ে দাও আকাশ। হয়তো ওরা উড়ে গেছে অনেক দূর, হয়তো ওরা বৃষ্টি হয়ে ঝরে গেছে মাঠে। ও কালো মেঘ, সাদা মেঘ, বিকেলের কোণে দেখা আলোর মেঘ, মেঘলা দিন, মেঘলা দুপুর, আমাকে ফিরিয়ে দাও। ও আকাশ, আমি রামধনু এঁকে দেব মেঘের গায়ে। মেঘ পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের নিস্তার। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হয়ে বিস্তার। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোনো সব বাক্সে যেথায় যে মন থাকসে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভেতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের বাড়ি, পাকদণ্ডী পথ পেয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান শেষে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেখানে এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি। আষাঢ় মেঘে বৃষ্টি এলো, আকাশ জুড়ে গাঢ়, রোদের সাথে ছায়ার আড়ি, মুখ দেখে না কারো। মেঘ করেছে পড়ার ঘরে বিছানাটা জুড়ে, উথাল পাথাল মেঘ করেছে নিঝুম হৃদয়পুরে। রোদের ছুরি ছায়ার সরে কাটছে অবিরত, রোদের বুকের ভিতর ক্ষত, সেই বুকের থেকে টুক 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 নীল কুয়াশা ঝরে। আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে। মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায়, যদি মেঘ পিয়নের ডাকে সেই ছায়ার হদিস থাকে। রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায়, কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায়, ছোট্ট বাগানটায়। মেঘ পিয়নের কোথায় বাড়ি, কোথায় সে কোন দূরে? আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে। মন খারাপের তিস্তেগুলি কখন বিলি করে, রাত জাগা কোন ভোরে মেঘের তীব্র ভোরে। পাকদণ্ডে পথের ধারে বাগান ঘেরা ঘরে। মেঘ পিয়ন কি শুধু এখন চিঠি বিলি করে? মেঘ পিয়নের কাজই তো চিঠি বিলি দেওয়া, এদেশ থেকে ও দেশে। সেই কোন সুদূরকালে এক যক্ষ মেঘকে বলেছিল তার খবর নিতে যেতে তার প্রিয়ার কাছে। বিকল বিকল মেঘ নগর,
কিসের পড়ুক ধুম। রাত্রির উৎসব জাগালে দিবসে, তাই তো তন্দ্রায় ভুবন ছায়। রাত্রির গুণ সব দিনের দিলে দান, তাই তো বিচ্ছেদ দ্বিগুণ হায়। ইন্দ্রের দক্ষিণ বাহু সে তুমি দেব পূজ্য, লহমোর পূজার ফুল। পুষ্কর বংশের চূড়া সে তুমি মেঘ, বন্ধু দৈবের ঘুচাও ভুল। নিষ্ঠুর যক্ষেশ নাহিক কৃপালেশ, রাজ্যে আর তার বিচার নেই। আজ্ঞার লঙ্ঘন করিত একজন, শাস্তি ভুঞ্জান দুজনকেই। হায় মোর কান্তার ছিল না অপরাধ, মিথ্যা সয় সেই কতই ক্লেশ। দুর্ভর বিচ্ছেদ অবলা বুকে বয়, পাংশু কুন্তল মলিন বেশ। বন্ধুর মুখ চাও, সখাহে সেথা যাও, দুঃখ দুস্তর তরাও ভাই। কল্যাণ সংবাদ কহিও কানে তার, হায় বিলম্বের সময় নাই। বৃন্দের বন্ধন আশাতে বাঁচে মন, হায় গো বল তার কতই আর। বিচ্ছেদ গ্রীষ্মের তাপেতে সে শুকায়, যাও হে দাও তাই সলিল ধার। পুষ্পের তৃষ্ণার করণ অবসান, হোক বিনিঃশেষ যুতির ক্লেশ। বর্ষায় হায় মেঘ প্রবাসে নাই সুখ, হায় গো নাই নাই সুখের লেশ। যাও ভাই একবার মুছাতে আঁকি তার, প্রাণ বাঁচাও মেঘ সদয় হও। বিদ্যুৎ বিচ্ছেদ জীবনে না হলুক, বন্ধু বন্ধুর আশিস লও। আজ আমাদের ঘরবন্দি পৃথিবীতেও কবিতায় ফিরে আসে মেঘদূত। সম্প্রতি নিজের নিজের ঘরে বন্দি পৃথিবীতে ব্রিটিশ কবি সাইমন আর্মিটেজের মনে পড়েছিল সপ্তদশ শতাব্দীর ভয়াবহ প্লেগের কথা। সেই প্লেগে দুই গ্রামের বিচ্ছিন্নতার মধ্যে চিরবিচ্ছেদের পথে চলে গিয়েছিল এক তরুণ যুগল। দ্য লকডাউন নামে এই কবিতায় আর্মিটেজ বলেছেন, তরুণটি যেন তার প্রিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দেয় মেঘের বার্তা, যেমন যক্ষ পাঠিয়েছিল যক্ষ প্রিয়াকে। মেঘ আমাদের চিঠি পৌঁছে দেয় বারবার, হাজার হাজার বছর ধরে সারা পৃথিবী জুড়ে। মেঘ বয়ে নিয়ে যায় আমাদের ব্যথা, আমাদের আনন্দ। মেঘ বারবার ফিরে আসে আমাদের কাছে, আমাদের কবিতায়, আমাদের গানে। মেঘ চিরকালের, চিরদিনের। মেঘ চির নতুন, চির পুরাতন। I am the daughter of earth and water, and the nursling of the sky. I pass through the pores of ocean and shores. I change, but I cannot die. কখনো ফুরিয়ে যায় না মেঘের গল্প, তাই গইলা মেঘের গল্প কোনদিন তাই শেষ হয় না।